মিয়া মিও হলো সেপ্টেম্বরের 26 তারিখে চলে গেছিল, আর অক্টোবরের 14 তারিখে ফিরে আইছে। প্রায় 19 দিন পরে এটা পাওয়া গেছে। সপ্তাহগ্রামের পরে খুঁজে পাওয়া গেছে, হারিয়ে গেছিল। এই সবাইকে আমি ছবি দিয়ে দিয়েছিলাম, এজন্য এটা পাওয়া গেছে। মিউ, তুই আমাদের ছেলে ভালো ছিলে মিউ। এই 2 দিন হয়েছে একে বাড়ি ফিরিয়ে নিয়ে এসেছে। ও তুমি এসেই বিলাকুনের বাচ্চাদের উপর মাতব্বারি দেখাচ্ছে, বলছে আমি বড়, এই বাড়িতে আমি এসেছি আগে।